বন্যায় ৩ জেলায় ১০ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে শেরপুর জেলায় ৮ জন আর ময়মনসিংহে মারা গেছেন ২ জন। বিকালে সচিবালয়ে সাংবাদিকদের এই তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব KM আলী রেজা। তিনি জানান ৩ জেলায় পানিবন্দী হয়েছেন ৬৩,১৭১টি পরিবার আর ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় ২.৫ লাখ মানুষ। ৩ জেলায় ক্ষতিগ্রস্তদের চিকিৎসায় ২০টি মেডিকেল টিম কাজ করছে বলেও জানান তিনি। পানিবন্দীদের জন্য ১৪০টি আশ্রয় কেন্দ্র খোলা রয়েছে। বর্তমানে আশ্রয় কেন্দ্রগুলোতে প্রায় ১৪০০ মানুষ রয়েছে। এছাড়া গবাদি পশু রয়েছে ৫৬১টি। সচিব আরও জানান, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনায় এখন পর্যন্ত ৭২ লাখ টাকা ত্রাণ সহায়তা দেওয়া হয়েছে। পাশাপাশি দেওয়া হয়েছে প্রায় ৪,৫০০ মেট্রিক টন চাল। ৩ জেলায় আপনার ১৩টি উপজেলায় বন্যা কবলিত এবং ইউনিয়ন এবং পৌরসভার সংখ্যা হচ্ছে আপনার ৭৩টি। আর ৩টি জেলায় ৬৩,১৭১টি পরিবার পানিবন্দী রয়েছে এবং ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা হচ্ছে ২,৩৮,৩৯১ জন। এ পর্যন্ত মৃতের সংখ্যা হচ্ছে আপনার ১০ জন, এর ভিতরে শেরপুর ৮ জন, ময়মনসিংহ ২ জন।